একটা মোটর, ঠিক আছে। এই মোটরের ম্যানুফ্যাকচারার যেটা দেওয়া আছে এখানে আরপিএম দেওয়া আছে কিছু, এটা আপনার বিয়ারিং চলে গেছে। বিয়ারিং চলে যাওয়ার কারণে এটা রিপ্লেসমেন্ট করতে বিয়ারিং, যেটা আমরা মোটর খুলে ফেলছি। এই মোটরের মেন যেটা পার্টগুলো থাকে, আপনারা জানেন মোটরের দুটো পার্ট থাকে, মেন একটা হলো রুটার আর স্টার্টার, এটা মেন দিতে পারে। আর এটা আবার কেসিং থাকে, কেসিং থাকে এই আর কি। সেপ্টেম্বর আমার বিয়ারিংগুলো থাকে, বিয়ারিংটা পজিশনটা হবে এই যে হাব আছে, এই হাবের ভিতরে বিয়ারিংটা থাকে, এই হাবের ভিতরে বিয়ারিংটা থাকে এবং বিয়ারিংটা এই জায়গাতে লাগানো থাকে, এই জায়গাতে লাগানো থাকে বিয়ারিংটা। আপনি এই মোটরের যেটা, এই মোটরের বিষয়ে যদি মোটরের বিষয়ে এই বিয়ারিংটা ছিল, যদি মোটরের বিষয়ে আপনার যদি কোনো ধারণা থাকে যে আপনি মোটর 3 ফেজ লাইন দিতে পারেন না, মোটর 3 ফেজ লাইন কীভাবে দেওয়া হয়, স্টার্টারটা কীভাবে দিতে হয়, করতে হয়, এগুলোর জন্য আমি ভিডিও বানাবো, অবশ্যই পরবর্তীতে একটা ভিডিও বানাবো। সেই ভিডিওটা আমি আপনাদের ডিসক্রিপশন লিখে আমি দিয়েও দিব, আপনারা ওয়াচ করে বুঝতে পারবো মোটর রান করে। তারপরে দেখেন জাস্ট প্র্যাকটিক্যালি কোনো মোটর আপনাকে ওভারহোলিং করতে হয়, আপনারা বুঝেন সবাই হয়তো ওভারহোলিং কী, অনেকে আবার ওভারহোলিং বুঝেন না, আমরা জানি অনেকে ওভারহোলিং বুঝেন। ওভারহোলিংটা হচ্ছে কোনো জিনিসকে সম্পূর্ণরূপে খুলে এবং সেই জিনিসের একটা কোনো একটা পার্ট বা বেয়ারিং বা অন্য কিছু একটা পার্ট রিপ্লেসমেন্ট করা, নতুন করে লাগানো এবং কি আবার পুরো সেট আপ করাকে বলা হয় ওভারহোলিং, ঠিক আছে। তো ওভারহোলিং সবাই বুঝে, বিশেষ করে যারা এই বিষয়ে প্র্যাকটিক্যাল কাজ যারা ইনভলভ আছে তারা ওভারহোলিং বুঝে। আর এটা এই বিষয়ে এখন আমাদের এই যে মোটরের যে সেপটা আছে, এই সেপটা, এই যে রোডটা, এই রোডটা অনেক এটা রোডের কাজ করে ইম্পর্টেন্ট পারে না। আর এটা আপনার যে ফ্যানটা আছে, এই ফ্যানটা কাজ কি মোটর যখন ওভার হিট হয়ে যায়, মোটর যখন গরম হয়, ঠিক আছে, এই গরম বাতাসটা সে আউটপুট করে দেবে বা বের করে দেবে। আমরা সবাই হয়তো মোটর দেখছেন, যখন মোটর চলে তখন মোটরের পিছনে হাত দিলে বাতাস বের হয়, ঠিক আছে। তো এই বাতাসটা হচ্ছে যে মোটর হিট হয়, আর ভিতরে আর্মেচার আছে, আর এই ক্যামেরাটা দেখেন, এই যে আর্মেচার আছে, আর্মেচার ওয়ারেন্ট নেই, এই যে আর্মেচার ওয়ারেন্টে এটা চললে পরে, কারণ এটা তো একটা ইন্ডাকশন মোটর, অনেক হাই ভোল্টেজ মোটর, 3 ফেজ মোটর। এখন রানিংয়ের সময় অনেক প্রচণ্ড গরম হয় এবং বাতাসটাকে সে এটা আউটপুট করে দেবে। আর যে এই খাসগুলো আছে, খাসগুলো এই যে বালবাস খাসগুলো, এটার কাজ এটাও একটু ওয়ান কাইন্ড অফ কুলিং সিস্টেমে কাজ করে। কারণ যখন বাতাস থেকে অ্যাটমসফেরিক যে এয়ার আছে, মানে আমার বায়ুমণ্ডলের যে বাতাসটা যখন মোটরের বডিতে লাগে, তখন এই বাতাসটা এই শীত করলে একটু ঠান্ডা লাগে, এই বাতাসটা রিফ্লেক্ট না হয়ে মোটরটাকে কুল রাখে। আর এই জন্য আলাদা এই ফ্যানটা ইউজ করা হয়, ঠিক আছে। এই সিস্টেম। আর মোটরটা স্পিড দেওয়া আছে, মোটরটা স্পিড মনে দেওয়া আছে কত না, আমি বলতেছি, তুমি ক্যামেরা ধরতে হবে না। 5.5 কিলোয়াট, তার মানে 7.5 HP, 7.5 HP মোটরটা 5.5 কিলোয়াটের মোটর এটা আরপিএম 250, 3 ফেজ মোটর। আর আপনারা যদি মোটরের কানেকশন না দিতে পারেন, 3 ফেজ মোটরের কানেকশন, সেই ক্ষেত্রে আমি কীভাবে কানেকশন দিতে হয় 3 ফেজ মোটরের, সেটা আমি একটা ভিডিও আপনাদের দিব এবং অবশ্যই দিব। যদি আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে, তো সেটি আমাদের বেসিক দিয়ে ধারণা দিতে পারবো এবং কি সেটা প্র্যাকটিক্যালি এবং কি থিওরিটিক্যালি আমি আমাদের দিয়ে দিব। ওকে, আজকে বেশি কথা বলবো না, এখানে আমাদের একটা জিনিস দেখাবো, এদিকে ওইদিকে না, একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে মোটরের টার্মিনাল, ঠিক আছে। কারণ মোটরের টার্মিনালে মেন নতুন কোনো মোটর কিনলে পরে ওই টার্মিনালে আপনার ম্যানুফ্যাকচারের লিস্ট দেওয়া থাকে, কীভাবে কানেকশন দেওয়া লাগবে। তো আমার যেহেতু মোটরটা অনেক পুরাতন, অনেক দিন ইউজ করেছে, প্রায় 10 বছর ইউজ হচ্ছে মোটরটা। এখানে টার্মিনালটা দেওয়া আছে, টার্মিনালটা তোমাদের ধরো একটু, এই যে এই আপনার দেখেন, এটা 3 ফেজ মোটর। 3 ফেজ মোটরে আপনারা জানেন 6টা টার্মিনাল থাকে, 3টা হচ্ছে ইন লাইন আর 3টা হচ্ছে আউট, ঠিক আছে। মানে আমি ইন লাইন 3টা দিলে পরে আমার আউট হচ্ছে এই 3 লাইন ইঞ্জিন, যেই 3টা তার খোলা আছে এই 3টা আমার ইন লাইনে দেওয়া থাকবে, আউট লাইন। এখানে আপনার কানেকশন দুইটা পদ্ধতি আছে, এখন এই মুহূর্তে বললে বুঝতে পারবেন না, সেটা আপনাদেরকে ব্লক ডায়াগ্রাম কইরা আমি খাতার মধ্যে দেখে দিব, তারপর সেটার সঙ্গে মিলিয়ে নেবেন কানেকশনটা, ঠিক আছে। যে কোনো তার মধ্যে আপনি যে কোনো মোটর আপনি 3 ফেজ মোটর কানেকশন করতে পারবেন, ঠিক আছে।